আমি কলা আমাকে খাওয়ার উপকারিতা তুলে ধরছি, ধৈর্য সহকারে শুনতে থাকো। শরীরে দ্রুত শক্তি দেয়। কলায় প্রাকৃতিক চিনি থাকে, তাই ক্লান্তি দূর করে। দুর্বলতা কমায়, অসুস্থতা বা শরীর ভেঙে গেলে কলা খুব উপকারী। পেটের জন্য ভালো, হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য কমায়, হার্ট ভালো রাখে। কলায় পটাশিয়াম থাকে যা হৃদযন্ত্রের জন্য উপকারী। এর রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, উচ্চ রক্তচাপ কমাতে সহায়ক, মস্তিষ্কের জন্য ভালো, মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। ওজন বাড়াতে সাহায্য করে। শিশু ও বড় সবার জন্য নিরাপদ খাবার, শরীর ঠান্ডা রাখে। এরকম উপকারী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশেই থাকুন।